সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কৃষি টিভির নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে ফারুক ডেইরি ফার্মে। যে ডেইরি ফার্ম থেকে মূলত উন্নত জাতের বকনা বাছুর বিক্রি করা হয়ে থাকে। ওনারা বিভিন্ন জায়গা থেকে এই বকনা বাছুরগুলো সংগ্রহ করেন এবং এগুলো ওনারা অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকেন। তো আমরা আজকে আপনাদেরকে ওনাদের ফার্মের যে বকনা বাছুরগুলো রয়েছে সেই বকনা বাছুরগুলো দেখাবো এবং এগুলোর সম্পর্কে আপনাদেরকে জানাবো যে এগুলোর বয়স কেমন, উনি কেমন দাম চাচ্ছেন বা আপনারা কেমন দাম হলে এখান থেকে এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আসলে অনেকেই আপনারা বকনা কিনতে গিয়ে বর্তমানে প্রতারিত হচ্ছেন। তো আপনারা আসলে নতুন যারা আছেন, আপনারা না বুঝে অনেকেই যে রেডি বকনা বা বড় বকনাগুলো কিনে থাকেন এবং সেই ক্ষেত্রে একটা প্রতারিত হবার সুযোগ থাকে। তো আমরা আজকে আপনাদেরকে এমন কিছু বকনা দেখাবো যে বকনাগুলো কিনলে আপনারা আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগই থাকবে না, সেই ধরনের কিছু বকনা দেখাবো এবং এগুলো দরদাম জানাবো। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই, আপনি যদি শুরুতেই আপনার পরিচয়টা একটু দর্শকদের জন্য দিতেন। জি, আমি মোহাম্মদ ফারুক হোসেন। আমি এই ছোট্ট একটু গরুর সেক্টর নিয়ে আসি আর কি। পাশাপাশি আমার আরও দুইটা কাজের লাইন আছে। সেটা হলো যে আমি জমি মাপের কাজ করি। আমি পেশায় একজন সার্ভেয়ার। আচ্ছা, এবং পাশাপাশি এটা আমার ব্যবসা আছে। পাশে আর একটা ব্যবসা আছে, আমি ওটা এখন আর না বলি। আমি আসলে যে উদ্যোগে আসছেন সেটা নিয়ে কথা বললেই মনে হয় ভালো। আচ্ছা আচ্ছা। তো এই যে মানে বকনা বাছুর বিক্রির যে ব্যবসাটা, হ্যাঁ, এটার সাথে আপনি কতদিন যাবত জড়িত আছেন? আমি আলহামদুলিল্লাহ আমি এটা অ্যাক্টিভভাবে 6.5 বছর এমন জড়িত এটার সাথে। জি, আর মূলত আমার বাসাটা অরণখোলা হাটের পাশেই। আমার জন্মলগ্ন থেকেই আমি এই সেক্টরটা মোটামুটি অভিজ্ঞ। তো অ্যাক্টিভভাবে ব্যবসায় জড়িত 6.5 বছর এমন হবে আর কি। আচ্ছা। তো ফারুক ভাই, আপনার এখানে আমরা খুব সুন্দর সুন্দর কিছু বকনা দেখতে পাচ্ছি। তো সেই বকনাগুলো একটু দর্শকদেরকে দেখাবো, আশা করছি সময় দিবেন। অবশ্যই। জি দেখেন। আচ্ছা আচ্ছা। এটা কি জাতের বকনা ভাই? এটা হলস্টাইন জার্সি। হলস্টাইন জার্সি, কেউ আবার বলে কোরিয়ান জার্সি। আচ্ছা আচ্ছা। তো এইটার বয়স কেমন হবে? এটার বয়স ওই 7.5 মাস মতো হবে ভাই। 7.5 মাস। জি। এই বকনাটার দাম কেমন পড়বে ভাই? এটা পড়বে 48,000 টাকা। 48,000। জি। আচ্ছা, চলেন আমরা আরও দেখি। ঠিক আছে। আচ্ছা, এটা কি জাতের বকনা ভাই? এটা হলস্টাইন জার্সি। ওই একই একই। আচ্ছা, এর বয়সটা আনুমানিক কেমন হতে পারে? এর বয়সটা মোটামুটি আপনার 9.5 10 এরকম। 9.5 থেকে 10 মাস। জি। আচ্ছা, তো এই বকনার প্রাইস কেমন হবে? এটার দাম পড়বে 52,000 টাকা ভাই। 52,000। আলোচনা সাপেক্ষে কি কম হবে? হ্যাঁ, আলোচনা কেমন কম হতে পারে? এই আলোচনা সাপেক্ষে 1-2 হাজার কম হবে। 1-2 হাজার কম হবে। আচ্ছা আচ্ছা। এটা কি জাতের বকনা ভাই? এটা আপনার হলস্টাইন। হলস্টাইন। জি। আচ্ছা, তো এই বকনাটার বয়স কেমন? এই বকনাটার বয়স আপনার 11 মাস। 11 মাস। জি। আচ্ছা, এই বকনার প্রাইস কেমন? এই বাচ্চাটা আপনার দাম বেশি। এই বাচ্চাটার দাম চাচ্ছি 70,000 টাকা। এই বকনাটার দাম চাচ্ছেন কত টাকা ভাই? এই বাচ্চাটার দাম চাচ্ছি 70,000 টাকা। 70,000 টাকা। জি। আচ্ছা, তো এটার দামটা একটু বেশি ওইগুলোর থেকে, এর কারণ কি? এটা আমি বলি এটা পার্সেন্টের বেশি গরু। বেশি পার্সেন্টেজের বকনা। পার্সেন্ট বেশি। আচ্ছা, বেশি পার্সেন্টেজের যে বকনাটা, এটা আমরা চিনব কিভাবে? এগুলোর আপনি প্রথম লক্ষ্য করবেন যে এর শারীরিক গঠন, পাশাপাশি চামের বিষয়টা। আচ্ছা, যে চামড়াটা নাকি? জি, চামের বিষয়টা। আর কি? এবং দেখবেন যে গলার সাইডটা মনে করেন যে চিকন, পিছনের সাইডটা চওড়া। আচ্ছা, সামনে মানে গলকম্বল বিহীন। জি জি। আচ্ছা আচ্ছা। আর এটা ওচা নাকি? জি। আচ্ছা, আর কি বৈশিষ্ট্য আছে ভাই? আর বৈশিষ্ট্য আছে লেজের আকৃতিটা একটু বিশেষ করে ছোটই থাকে। আবার অনেকে একটু মাথা ছেটেও দেয়, তো আমি ছাটি নাই যে এটা ছাটা ঠিক না। যে এই গোপালিটা যখন থাকবে এর মশামাছিগুলো নিজে থেকে অনেকটা তাড়াই নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আমরা আরো বকনা দেখি। এটা কি জাতের বকনা ভাই? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। জি। এর বয়সটা আনুমানিক কেমন হবে? আনুমানিক 10.5 থেকে 11 এরকম। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন? এটার দামও চাচ্ছি ভাই 70,000। 70,000 না? জি। আচ্ছা, চলেন আমরা আরো বকনা দেখি। এটা কি জাতের বকনা? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। জি। এর বয়স কেমন হবে? এটার বয়স ওই 10 10.5। আচ্ছা, তো এই বকনাটা 9.5 10.5 মধ্যে আর কি, 9.5 থেকে 10.5 মধ্যে এরকম। এই বকনাটার দাম কত চাচ্ছেন বিক্রির জন্য? এই বাচ্চাটার দাম চাচ্ছি 55,000 টাকা। 55,000। জি। আচ্ছা, চলেন আমরা আর কিছু বকনা দেখি।
এই লালটা কি জাতের বকনা? এটা হলস্টাইন জার্সি বলে ভাই। হলস্টাইন জার্সি। জি। আচ্ছা, এর বয়স কারণ কেমন? এই জার্সির সঙ্গে হলস্টাইনের মিক্সড ক্রস। আচ্ছা, এর বয়সটা কেমন হবে? এটার বয়স হবে 8.5। 8.5 মাসের মতো আনুমানিক। জি। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত টাকা বিক্রির জন্য? এর দাম চাচ্ছি 55,000। 55,000। জি। আচ্ছা, যে দামগুলো বলতেছেন এগুলো আলোচনা সাপেক্ষে কম হবে। জি জি জি। আচ্ছা, এর পরের যে বকনাটা ওইটা? ওইটা আপনার ফিজিয়ান বাচ্চা। ফিজিয়ান বাচ্চা। জি। আচ্ছা, এর বয়সটা কেমন? ওর বয়সটা মোটামুটি 10 মাস হবে। 10 মাস। জি। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন? ওর প্রাইসটা চাচ্ছি 57,000 টাকা। 57,000। জি। আচ্ছা, চলেন আপনার ওই পাশে আরও অনেক বকনা আছে সেগুলো দেখি। যে বকনাটা দেখতে পাচ্ছি এটা কি জাতের বকনা? এটা আপনার ফিজিয়ান বাচ্চা ভাইয়া। ফিজিয়ান বাচ্চা। জি। এর বয়স কেমন হবে? এর বয়স 11 মাস। 11 মাস। জি। আচ্ছা, এর প্রাইস কেমন পড়বে? এর প্রাইসটা পড়বে আপনার 65,000 টাকা। 65,000 দাম চাচ্ছেন। জি। আচ্ছা, তো চলেন এর পিছনে যে বকনা আছে ওইগুলো দেখি। এর পরের যে বকনাটা ওইটা কি জাতের বকনা? ওইটা ফিজিয়ান বাচ্চা। ওটা ফিজিয়ান বাচ্চা জি। না? জি। আচ্ছা, ওই বাচ্চাটার বয়স কেমন? ওই বাচ্চাটার বয়স 11.5 থেকে 12-র মধ্যে হবে। 11.5 থেকে 12 মাস। জি। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত টাকা বিক্রির জন্য? এটার দাম চাচ্ছি 67,000 টাকা। আচ্ছা, চাওয়া দাম 67,000 টাকা। জি। আর দরদাম করে নিতে পারবেন। জি। আচ্ছা, তো চলেন এর পিছনে বকনাগুলো দেখি। এই বকনাটা কি জাতের ভাই? এটাও ফিজিয়ান বাচ্চা। এটা ফিজিয়ান। জি। আচ্ছা, এর বয়স কেমন? এর বয়স ওই 11.5-12 এরকম হবে। 11.5-12 মাস। জি। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত টাকা বিক্রির জন্য? এর দাম চাচ্ছি 70,000। আচ্ছা, এই বকনাটার দাম চাচ্ছেন 70,000 টাকা। জি। তো চলেন আমরা এর পরের বকনাগুলো দেখি। আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটা? এটা হলস্টাইন ফিজিয়ান। হলস্টাইন ফিজিয়ান। জি। আচ্ছা, এই বকনাটার বয়স কেমন হবে? এটার বয়স 11 মাস। এটার বয়স হচ্ছে 10-11 এরকম। 10.5-11 মাস না? জি। আচ্ছা, তো এই বকনাটার দাম কেমন হবে? এটার দাম চাচ্ছি 65,000 টাকা। 65,000 টাকা। জি। আচ্ছা, তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা হলস্টাইন ফিজিয়ান। হলস্টাইন ফিজিয়ান। অনেকে আবার রানী বলেও আখ্যায়িত করে, কিন্তু মূলত জাত হলো হলস্টাইন ফিজিয়ান। তো ভাই এই বকনাটার বয়স কেমন হবে? এই বকনাটার বয়স আপনার 13 আশা করতেছি যে 13 বা 2-4 দিন 5 দিন এদিক সেদিক হতে পারে। আচ্ছা আচ্ছা, মানে হিটে তো এখন আসে না না না, আরো 2 মাস মিনিমাম সময় লাগবে। আচ্ছা, ঠিক আছে। তো এটা তো শিংটিং দেখা যাচ্ছে, দেখা যায় বয়স কি মানে এর চেয়ে বেশি হবে না? 13 মাসই ঠিক আছে? না, 13 মাস ঠিক আছে, দাঁতও হয় না এখনো। দাঁত হয় নাই? না না, মানে দাঁত একদম হয় দেখে না। নিতে হ্যাঁ পারবেন? হ্যাঁ, এখনো দেখলে দেখতে পারেন। আচ্ছা, একটু তাহলে দেখাই দেন দর্শকদেরকে, কারণ অনেকে তো আসলে বুঝে না দাঁতছে নাকি না দাঁতছে, ওটা তো অনেকে বুঝে না ভাই। এই যে দেখেন, এই যে দুধের দাঁত। আচ্ছা আচ্ছা, সব দুধের দাঁত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো দুধের দাঁত, আসলে এখনো দাঁতে নাই। আচ্ছা, তো ঠিক। তো এর দামটা ভাই কেমন নেবেন ভাই? এটার দাম 85,000 টাকা ভাইয়া। 85,000 টাকা। জি। তো এটার দামটা তো একটু বেশি লাগতেছে, এর কারণ কি? এর দাম বেশি, এর বৈশিষ্ট্যটা ভালো, বৈশিষ্ট্য ভালো, এবং আমাদের দেশে বাংলাদেশি যারা ভাইরা আছে এটা অবশ্যই ভালো মানের বকনা, এবং সারা দেশে বা বিদেশের সবাই এই জাতগুলো পছন্দ করে, এবং এর চাহিদাটাও বেশি, পার্সেন্টে বেশি, এবং এর গেট আপটাও সুন্দর। আর এই কারণেই একে রানী বলে আখ্যায়িত করে মানুষজন, যে এর দেখতেও সুন্দর। একটা মেয়ে সুন্দর হলেই সুন্দর না, সুন্দরের মধ্যে আবার যারা বেশি সুন্দর তাদের সুন্দরী বলে। তো এমনই মনে করেন যে একে এই কারণেই, সুন্দরীর কারণেই রানী শঙ্কর উপাধি দেওয়া হয়েছে। তো চলেন আমরা এর পরের দুইটা বকনা সেগুলো দেখি। পরের যে বকনাটা দেখতে পাচ্ছি এটা কি জাতের বকনা? এটা হলস্টাইন ফিজিয়ান। হলস্টাইন ফিজিয়ান। জি। আচ্ছা, এর বয়সটা কেমন হবে ভাই? এর বয়সটা আপনার দাঁতে 2টা, বীজ দেওয়া আছে। বীজ দেওয়া কত মাসের? এটা বীজ দেওয়া আছে আপনার মোটামুটি 1.5 মাস পার হয়ে গেছে। 2 মাসের কাছাকাছি। আচ্ছা, তাহলে এটা তো এখন মানে শিওর না? না, শিওর না, সেহেতু আমি বকনা হিসাব করে বিক্রি করব। বকনা হিসেবে বিক্রি করবেন? জি। আচ্ছা, তো এর দামটা কেমন পড়বে? এটার দাম পড়বে 1,10,000 টাকা। 1,10,000 টাকা। জি। আচ্ছা, আর এর পরের যে বকনাটা ওটাও বীজ দেওয়া আছে। ওটাও বীজ দেওয়া আছে? ওটা কত মাসের বীজ দেওয়া আছে? ওইটার বীজ দেওয়া আছে আজকে 18 দিন হচ্ছে। আমার কাছে মোবাইলে আপনার বীজ দেওয়াটাও ধারণ করা আছে। এই বকনাটারই যে বীজ দিয়েছেন আপনি? হ্যাঁ, ক্যামেরাতে ধারণ করা আছে। কোনো ভাই চাইলে পছন্দ করলে আমি ছবিটা তারে দেখাই দেবো। আচ্ছা আচ্ছা, ওইটার বয়স কেমন? ওইটার বয়স আপনার ওই 2 দাঁত দেখছিলাম আমি। 2 দাঁত দেখছিলেন? আচ্ছা, তো 18 দিন হচ্ছে, এটা তো মানে শিওর না হয়, এখন সে রাখতেও পারে, এটা কনসেপ্ট করতেও পারে, নাও করতে পারে। জি, এটা উপরওয়ালা। আচ্ছা, তো এই দুইটাই হচ্ছে আপনার এখানে মানে বড় বকনা? জি। আচ্ছা,
আর দর্শক এই যে আপনারা যেখান থেকে কিনেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, হ্যাঁ, এই বকনাগুলো কেনার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, কারণ এই বকনাগুলো কিনে কিন্তু অনেকে মানে এই ধরনের বকনা কিনে অনেকে প্রতারিত হয়ে থাকেন বিভিন্ন জায়গা থেকে, যে 2.5 মাস 3 মাসের গাপ থাকে। তো এগুলো আপনারা কিনলে বকনা হিসেবে কিনবেন। আর এর আগে যে বকনাগুলো আমরা দেখাইছি সেগুলো আপনারা নির্দ্বিধায় কিনতে পারেন, যেখান থেকে কিনে এই ধরনের বকনাগুলি ক্রয় করবেন। তো ভাই আপনার কাছ থেকে যদি আমার দর্শকরা নিতে চায় কিভাবে নিবে? আমার কাছ থেকে যদি কেউ আগ্রহী কোনো ক্রেতা ভাই যদি নিতে চায়, আমার কাছে অনলাইনে দেখেও সে কিনতে পারে বলতে কি, আমার কাছে পছন্দ হলো, দাম দরে যদি তার পোষায় বনে, তাহলে হয়তো ফর্মালিটি মেনটেন করে ওর জন্য, যে উনিও শিওর হলো যে আমার এটা কিনা হলো, আবার আমিও শিওরের দরকার আছে, যে দূর থেকে তাকে দেখি নাই জানি না, তো দেখা যাচ্ছে যে উনি যদি নেয় তাহলে একটা ফর্মালিটি মেনটেন করবে, সেটা হলো যে 2000 হোক 1000 হোক, আমার 1 লক্ষ টাকার একটা গরু নেবে, 1000 টাকা দিতে তো আর ওনার সমস্যা নেই। না না না, ফর্মালিটি মেনটেনের জন্য, যে ভাই আমাকে 1000 টাকা, আপনাকে 1000 টাকা দিলাম কনফার্ম হওয়ার জন্য, আমার বাসা থেকে আমার বাবা অথবা ভাই অথবা আমার শুভাকাঙ্ক্ষী যে যাবে, এবার আমাকে থেকে যে প্রতিবেদনে গরুটা দেখলো, আমার কাছে যদি উনি আবার ভিডিওতে ছবি নেয়, আমার কাছে গরু নেওয়ার সময় ওই ভিডিওটা ওনার কাছ থেকে ট্রান্সফার করে নিয়ে এসে ভিডিও ফোন দেখবে, আর প্রত্যেকটা সাপের সঙ্গে মিল করবে, মিল করার পরে আমার গরুটা যদি অ্যাকুরেট হয়, তাহলে অবশ্যই উনি নিতে পারবে আমার কাছে, বা আমি স্বাচ্ছন্দ্যে ওনাকে বুঝে দেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে ফারুক ভাই, আসলে অনেকে আপনার ব্যবসা করেন, আপনাদের এলাকায় অনেক ব্যবসায়ী আছে, সবাই তো আর ইয়ে করে না। তো আপনাদের এলাকার যে একটা বদনাম আছে, যে আপনার থেকে গরু কিনে অনেকে প্রতারিত হয়, তো অনেকে তো বায়নার টাকাও মেরে দেয়, এরকম অভিযোগ আমাদের কাছে আসে। এই কাজগুলো কারা করতেছে, বা এই ধরনের কোনো আপনার কাছে যদি বায়নার টাকা দেয় সে প্রতারিত হবে কিনা এই ধরনের? আলহামদুলিল্লাহ, আমার 6 বছর 6.5 বছর ব্যবসার জগতে এমন কোনো রিপোর্ট নাই, আমার এলাকাবাসীও বলতে পারবে না, আশা করি কোনো প্রবাসী ভাইও বলতে পারবে না, যে ফারুক ভাইয়ের কাছে থেকে 10টি টাকা প্রতারিত হয়েছি, এবং ভাই কোনো জিনিস দেখায় অন্যটা দিছে। যদি কোনো ভাই প্রমাণ করতে পারে, ভাই আমাকে যে সাজা দিবে আমি মেনে নেব। আচ্ছা, আর যদি কেউ অভিযোগ করে তাহলে সেই ক্ষেত্রে কি করবেন আপনি? যদি কোনো কারণে করেই ফেললো যে অভিযোগ এবং সেটা প্রমাণ হয়, প্রমাণ হলে হ্যাঁ অবশ্যই, আচ্ছা আচ্ছা অবশ্যই সেটা যথাযথ আমাকে প্রমাণ দিয়ে দিতে হবে। আচ্ছা, যাক, খুব সুন্দর কথা বলছেন, ভালো লাগলো। তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, আপনার সাথে যেন যোগাযোগ করতে পারে। আমার ইমো নাম্বারটা হলো 01782 943515। আচ্ছা, এই নাম্বারে তারা যোগাযোগ করতে পারে। জি, আর পাশাপাশি আরেকটা কন্ট্যাক্ট নাম্বার আছে, সেটাতেও চাইলে যোগাযোগ করতে পারবে। কন্ট্যাক্ট নাম্বারটা হলো 01712406402। আচ্ছা আচ্ছা ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন। জি আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।